हेलो फ्रेंड्स, एडुकेशनल पर्पस यूट्यूब चैने अपन सकल के स्वागत जी। बंधुरा आशा करी अपनारा सकले सुस्थ आंधुरा आची हुगली डिस्ट्रिक्ट कोर्टर ऑफिशियल वेबसाइटे। हुगली डिस्ट्रिक्ट कोर्टर ऑफिशियल वेबसाइटे 1 जून आज के 5 दिन आगे स्वीपार रिक्वायरमेंटर एक गुरुत्वपूर्ण नोटिफिकेशन पब्लिश हो गो। तर ऑनलाइन एप्लीकेशन बंधुरा आज के स्टार्ट हो गए। से ही ऑनलाइन एप्लीकेशन लिंक एखे प्रोवाइड कर देव आखने देखे नाओ। एखे तुम्हारा क्लिक ऑनलाइन एप्लीकेशन करते देखे नाओ। हमें तुम्हारे आज के देखिए दीची कि ऑनलाइन एप्लीकेशन करते हैं। एछाड़ा तुम्हारा जो नोटिफिकेशन एखो ना देखे थको तो नोटिफिकेशन एनालाइसिस वीडियो हमार चैने देवा आछे बंधुरा। से ही वीडियोर लिंक हमें डिस्क्रिप्शन दिए देव। तुम्हारा से खान गए नोटिफिकेशन भलोभवे देखे तपर ऑनलाइन एप्लीकेशन करते पर देखे नाओ कीभाबे ऑनलाइन एप्लीकेशन करते हैं। प्रथम ये एक नतून पेज लिंके क्लिक करारे ये नतून पेजटा ओपन है। ये नतून पेजटा ओपन हार पर बंधुरा प्रथम तुम्हारे अप्लाई ऑनलाइन एखे क्लिक करते हैं। प्रथम अप्लाई ऑनलाइन क्लिक करारे एक नतून पेज ओपन है। देखे नाओ पेजटा ओपन है। ये पेजटा ओपन हार पर एखे टर्म्स एंड कंडिशन एखे देखे नाओ किस कंडिशन देव आखने। प्रथम तुम्हारे आई एग्री ते क्लिक करते हैं। तुम्हारा ये पढ़े नीते पर पढ़े नवर पर आई एग्री ते क्लिक कर तरपर एखे देखे नाओ आई एक्सेप्ट द टर्म एंड कंडिशन ये जैगाटा क्लिक कर। ये जैगाटा क्लिक कर ले नतून पेज ओपन है। देखे नाओ एक नतून पेज ओपन है। नतून पेजट ओपन हो गए। देखे नाओ एखे पोस्टर नाम देव आोस्टर जो ऑनलाइन एप्लीकेशन चलते स्वीपर। प्रथम डोमिसाइल स्टेट सिलेक्ट कर तरपर तुम्हार जेंडार सिलेक्ट कर पुरुष हम मेल कर महिला हम फिमेल। देखे नाओ नेक्स्ट कैटागरि सिलेक्ट कर एखे तीनटे कैटागर जो फर्म फिल आप हो अनरिजार्व अनरिजार्व बीसी और एस सी कैटागर जो तुम जे कैटागरि आो तुम से ही कैटागरि सिलेक्ट करपर पार्सन्स उथ डिजेबिलिटी तुम जी फिजिकाली हैंडिकैप कैटागरि बिलंग करो एखे तुम येस कर और जो फिजिकाली हैंडिकैप कैटागरि बिलंग ना करो तुम एखे नो कर देवे। आर यू ए गवर्नमेंट सार्वेंट जदि तुम गवर्नमेंट एमप्लय थको एखे तुम येस कर और जदि तुम गवर्नमेंट एमप्लयी ना थको तुम एखे नो कर बोझा गया। तारपर देखे नाओ एखाने फुल नेम लिखते हबे तोमार। तोमार एखाने फुल नेम लिखे देबे ए कलमटाय एखाने तोमार फुल नेम लिखे देबे। तारपर नेक्स्ट नीचे एसे देखे नाओ तोमार पितार नामटा लिखे देबे एखाने तोमार बाबार नामटा लिखे देबे। जदि कोनो विवाहित महिला होये थाको ताहले तुमि एखाने तोमार स्वामीर नामटा लिखे देबे। देखे नाओ एखाने तुमि चेंज करे नेबे हाजबेंड नामटा चेंज करे निते पारबे बोझा गेलो। एछाड़া एखाने तोमार डेट अफ बार्थ हबे एखाने तोमार डेट अफ बार्थ डे मान्थ इयर वाइज तुम्हार डेट अफ बार्थ है। एखे नैशनलिटी इंडियन एखे कराई आखने तुम्हार परमानेंट एड्रेस है। देखे नाओ एखे तुम्हार परमानेंट एड्रेस एखे तुम्हार प्रेजेंट एड्रेस है। प्रथम एखे कि एड्रेस एखे तुम्हार ग्रामेर नाम लिखे देवे एड्रेसर जगह डिस्ट्रिक्टर नाम लिखे देवे पोस्ट अफिस एखे लिखे देवे। एखे तुम्हार स्टेट सिलेक्ट कर वेस्ट बेंगल पिनकोड एखे सिलेक्ट कर मोबाइल नम्बर लिखे देवे। और तुम्हार परमानेंट एड्रेस और प्रेजेंट एड्रेस जो सेम है तहले ये बक्स आछे बक्से टिकमार्क कर देवे और किछु करते हबे ना। और जो तुम्हार परमानेंट एड्रेस और प्रेजेंट एड्रेस जो आलादा है तहले परमानेंट एड्रेस लेखार पर प्रेजेंट एड्रेसटाओ लिखे देवे बोझा गेलो। तारपर नेक्स्ट देखे नाओ इमेल एड्रेस इमेल एड्रेसटा तुमि एखाने लिखे देवे। इमेल एड्रेसटा खूब इम्पर्टेंट इमेल एड्रेसटा दिए देवे। एछाड़া आछे एखाने एडुकेशनल क्वालिफिकेशन तोमाके क्वालिफिकेशनेर डिटेल्स एखाने दिते हबे। तुम जदि 8 पास करे थाको 8 पासेर डिटेल्स देबे। तुम जदि हायर कोनो एडुकेशन थेके थाके ताहले तुम सेई हायर एडुकेशन परपर दिते पारो। तुम माध्यमिक पासेर डिटेल्स दिते पारो एचएसएस डिटेल्स दिते पारो ग्रेजुएशनेर डिटेल्स दिते पारो। जदि पोस्ट ग्रेजुएशन थाके ताहले सेई डिटेल्सও तुम एखाने दिते पारो कोनो असुविधा नेई। तुम एखाने माध्यमिकेर डिटेल्सও दिते पारो कोनो असुविधा नेई। एखाने तुम माध्यमिकेर कोन बोर्ड थेके पास करेछो माध्यमिक पास करेछो कोन बोर्ड थेके एछाड़া तुम माध्यमिकेर कत पार्सेंटेज छिलो सेटा तुम एखाने पार्सेंटेजटा पुट करे दिते पारो एबं एखाने तोमार बोर्डेर नामटा होये जाबे बोझा गेलो। चलो नेक्स्ट एखाने बोलछे जे आदार्स कोनो क्वालिफिकेशन जदि तोमार आदार्स कोनो क्वालिफिकेशन अन्य कोनो क्वालिफिकेशन थेके थाके ताहले सेई क्वालिफिकेशनटा एखाने लिखे देबे। आच्छा एखाने बोलछे तोमार 8 क्यारेक्टारेर पासवर्ड दिते एखाने जे कोनो 8 क्यारेक्टारे तोमाके पासवर्ड तैरि करते हबे सेई पासवर्डटा एखाने दिते हबे। एखाने तुमि पासवर्ड केमन भाबे बानाते पारो तोमार नामटा देबे तोमार नाम देवार पर जे कोनो स्पेशल क्यारेक्टार जेमन @ हैशट्যাগ एरकम किछु एकटा स्पेशल क्यारेक्टार देबे दिये जे कोनो दुटो तिनटे संख्या दिये दिले टोटाल 8 अक्षरের একটা পাসওয়ার্ড তৈরি করবে। এখানে প্রথমে এখানে পাসওয়ার্ডটা বসাবে। এখানে পাসওয়ার্ডটা বসানোর পরে রি এন্টার পাসওয়ার্ড আবার দিতে হবে এখানে নিচে সেই একই পাসওয়ার্ড নিচে আবার দেবে বোঝা গেল। তারপর এখানে একটা ক্যাপচা ফিল করতে হবে। এখানে একটা ক্যাপচা ফিল করতে হবে। ক্যাপচা ফিল করবার পরে
এখানে দেখে নাও যে একটা ডিক্লারেশন আছে, ডিক্লারেশনে এখানে টিক মার্ক করতে হবে। ডিক্লারেশনে এখানে টিক মার্ক করে আই অ্যাকসেপ্ট দ্য টার্ম অ্যান্ড কন্ডিশনসে ক্লিক করলে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। চলো আমি এই ফর্মটা আগে ফিল করে নিই, ফিল করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট পেজে কী করতে হবে। আমি ফর্মটা ফিল আপ করে নিয়েছি, এখানে ডিক্লারেশানে ক্লিক ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিয়ে আই অ্যাকসেপ্ট টার্ম অ্যান্ড কন্ডিশন এটাই ক্লিক করে দিয়ে নেক্সট পেজে চলে যেতে হবে। দেখে নাও আমি নেক্সট পেজে চলে এসেছি, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, একটা প্রিভিউ পেজ এসছে। তোমরা ভালো করে দেখে নেবে প্রিভিউ পেজটা, তোমাদের কোথাও যদি ভুল থাকে যে কোথাও ভুল ফিল আপ করেছো তাহলে এখানে এডিট করে নিতে পারবে। এখানে মডিফাই ডিটেলস নিচের দিকে দেখে নাও, এখানে দেখে নাও এই মডিফাই ডিটেলসে ক্লিক করে তোমরা আগের পেজে গিয়ে এই ভুলটা সংশোধন করে নিতে পারবে যদি কোনো ভুল কিছু ফিল আপ করে থাকো তো। এখানে চলো সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে প্রসিড অপশানে ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করবার পরে দেখে নাও আরেকটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, এখানে তোমার একটা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেওয়া হয়েছে। এই পেজটা স্ক্রিনশট দিয়ে রাখবে, ফর্ম ফিল আপের সময় বাই এনি চান্স যদি পেজটা লগ আউট হয়ে যায় তাহলে লগ ইন করবার জন্য অ্যাপ্লিকেশন নাম্বারটা এবং পাসওয়ার্ডটার প্রয়োজন পড়বে, এই জন্য বললাম যে এই পেজটা স্ক্রিনশট দিয়ে রাখবে। এবার চলো দেখে নিই যে তোমরা ফটোটা কীভাবে আপলোড করবে। এখানে দেখে না এখানে ক্লিক করে তোমাদের ফটোটা এবং সিগনেচারটা আপলোড করতে হবে। চলো দেখে নিই, এখানে ক্লিক করলে একটা নতুন পেজ ওপেন হবে। এই যে দেখে নাও ফটো আপলোড করবার জন্য এবং সিগনেচার আপলোড করবার জন্য একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। এই ফটোটা আপলোড করতে গেলে তোমাকে ফটোর সাইজ হতে হবে 30 KB এবং সিগনেচারের সাইজ হতে হবে 20 KB। ফটোটা এখানে দেখে না চুজ ফাইলে ক্লিক করে এখানে ক্লিক করে তোমাকে ফটোটা আপলোড করতে হবে। চলো দেখে নিই ফটোটা কীভাবে আপলোড করতে হবে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখে নাও এখানে ক্লিক করতে হবে ফটোর উপরে, দেখে নাও ফটোটা আপলোড হয়ে গেছে। এইভাবে সিগনেচারটা আপলোড করে নিয়ে তোমাদেরকে নেক্সট স্টেপ দেখাচ্ছি। সিগনেচারটা আপলোড করে নিয়েছি, দেখে নাও এইবার তোমরা এই গো ব্যাকে ক্লিক করবে। গো ব্যাক বলে এই একটা অপশান আছে এখানে, এই গো ব্যাকে এখানে ক্লিক করবে। গো ব্যাকে ক্লিক করবার পরে দেখে নাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা নতুন পেজ আসবে। দেখে নাও এই একটা নতুন পেজ চলে আসলো, তারপরে তোমাদের এখানে বলছে যে আপলোড স্ক্যান ডকুমেন্ট, তোমাদেরকে এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। ফটো এবং সিগনেচার আপলোড হয়ে গেল, এবার তোমাদেরকে এবার ডকুমেন্ট আপলোড করতে হবে, তার জন্য তোমাদের এখানে ক্লিক করতে হবে। একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, এখানে তোমাদের স্ক্যান ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমে আপলোড করতে হবে এস প্রুফ ডকুমেন্ট, প্রথমে এস প্রুফ ডকুমেন্ট আপলোড করতে হবে, তারপর নেক্সট কোয়ালিফিকেশান ডকুমেন্ট আপলোড করতে হবে, তারপর এখানে তোমার কাস্টের ডকুমেন্ট আপলোড করতে হবে, তুমি কোন কাস্টের থেকে বিলং করছো সেই কাস্টের ডকুমেন্ট আপলোড করতে হবে। এর স্পেসিফিকভাবে এখানে বলা নেই যে এখানে কোথায় কোন ডকুমেন্ট আপলোড করতে হবে, তবে এখানে মেন তিনটে ডকুমেন্ট আপলোড করতে হবে। অফিসিয়াল নোটিফিকেশানে যেভাবে বলা ছিল সেভাবেই আমি আপলোড করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে চুজ ফাইলে ক্লিক করবে, প্রথমে আমি যেভাবে প্রথমে ফটোটা আপলোড করে দেখিয়েছি সেইভাবেই আমি চুজ ফাইলে ক্লিক করে গ্যালারি থেকে এখানে তোমাদেরকে চুজ করে দেখাচ্ছি, তারপরে আপলোড করে তোমাদেরকে সমস্ত দেখাচ্ছি ডিটেলসটা। আমি ফাইলগুলো সিলেক্ট করে নিয়েছি কিন্তু এখনও আপলোড করা হয়নি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপলোড করতে হবে। ফাইলগুলো সিলেক্ট করে নেবে, প্রথমে যেভাবে ছবিগুলো আমি সিলেক্ট করে নিয়েছিলাম আপলোড করেছিলাম তুমি সেইভাবে গ্যালারি থেকে ফাইলগুলো সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে দেখে না এখানে আপলোড বলে একটা অপশান আছে, এই আপলোড অপশানে ক্লিক করবে। আপলোড অপশানে যদি ক্লিক না করো তাহলে কিন্তু এটা আপলোড হবে না, দেখে না শুধু চুজ করে রেখে দিলেই হবে না, সিলেক্ট করে যে ফাইলটা রেখে দিলাম শুধু দিয়ে গো ব্যাক টু মেনুতে ক্লিক করে চলে গেলাম তাহলে কিন্তু হবে না। এখানে ফাইল চুজ করবার পরে তোমাকে আপলোড অপশানে ক্লিক করতে হবে। আপলোড অপশানে ক্লিক করে আমি ডকুমেন্টগুলো আপলোড করে নিয়েছি, এবার দেখে নাও তোমরা দেখে নিতে পারবে এখান থেকে প্লিজ ভিউ আপলোড ডকুমেন্ট, তোমরা কী ডকুমেন্ট আপলোড করলে সেটা তুমি এখানে ক্লিক করে দেখে নিতে পারবে সঠিক ডকুমেন্ট আপলোড হলো কি না। বোঝা গেল এখানে আপলোড করবার পরে তারপরে গো ব্যাক বলে এখানে অপশান আছে যে গো ব্যাক টু মেনু, এখানে ক্লিক করতে হবে। গো ব্যাক টু মেনুতে ক্লিক করবার পরে একটা নতুন পেজে চলে যাবে, দেখে নাও এখানে পেমেন্টের অপশান দেবে, এখানে দেখে নাও যে SBI পেমেন্ট লিঙ্ক, দেখে নাও অনলাইন অথবা অফলাইনে তুমি পেমেন্ট করতে পারবে, এখানে অনলাইনে পেমেন্ট করাটাই সবথেকে বেটার, তাহলে এখানে ক্লিক করে নিতে হবে অনলাইনে পেমেন্ট করবার জন্য। দেখে নাও একটা নতুন পেজ ওপেন হয়ে গেল, নতুন পেজ ওপেন হয়ে যাওয়ার পরে এখানে আই হ্যাভ রিড অ্যান্ড অ্যাকসেপ্ট টার্ম অ্যান্ড কন্ডিশনস স্টেটেড অ্যাবভ এখানে ক্লিক করতে হবে।
এখানে একটা টিক মার্ক হয়ে যাবে, এখানে দেখে নাও বন্ধুরা, এখানে ক্লিক করবার পরে প্রসিড অপশানে ক্লিক করে দিতে হবে। প্রসিড অপশানে ক্লিক করবার পরে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, দেখে নাও। এখানে এই নতুন পেজে কি বলছে, যে তোমার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, ফিস পেমেন্ট ক্যাটাগরি এটা সিলেক্ট করে নিলাম। তারপর একটা নতুন পেজ ওপেন হয়ে গেল, এখানে তোমার অ্যাপ্লিকেশন নাম্বারটা দিতে হবে, যে অ্যাপ্লিকেশন নাম্বারটা দেওয়া এসেছিলো তোমাদেরকে স্ক্রিনশট নিতে বলেছিলাম, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে পুট করে দিতে হবে। আমি অ্যাপ্লিকেশন নাম্বারটা পুট করে দিচ্ছি। তারপরে যার নামে এই অনলাইন অ্যাপ্লিকেশনটা হলো, ক্যান্ডিডেটের নামটা দিতে হবে, ক্যান্ডিডেটের ক্যাটাগরিটা দিতে হবে, এবং কত টাকা অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে। তুমি যদি এসসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার 150 টাকা, এবং তুমি যদি আনরিজার্ভ এবং আনরিজার্ভ ইসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমাকে কত টাকা ফিস পেমেন্ট করতে হবে, দেখে নাও 300 টাকা ফিস পেমেন্ট করতে হবে। এখানেও আমি এগুলো টাইপ করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী করতে হবে। এছাড়া নিচে আছে, দেখে নাও, স্ক্রল করে আর একটু দেখিয়ে দিই। এখানে ব্যাংকের ডিটেলসের জন্য তোমার নেমটা দিতে হবে, এবং তোমার ডেট অফ বার্থটা দিতে হবে, মোবাইল নাম্বারটা দিতে হবে, ইমেল আইডিটা দিতে হবে, দিয়ে এখানে ক্যাপচাটা বসিয়ে দিয়ে সাবমিট করতে হবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ফিল আপ করে। আমি সমস্ত ডিটেলস এখানে ফিল করে দিয়েছি, দেখে নাও, তোমরা এইভাবেই ফিল করে দেবে সমস্ত ডিটেলস। ওকে, এই এটা পেমেন্ট অপশান। ফিল করে দেওয়ার পরে তারপরে তোমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করবার পরে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, দেখে নাও, একটা নতুন পেজ অলরেডি ওপেন হয়ে গেছে। দেখে নাও সমস্ত ঠিক আছে কিনা তোমরা মিলিয়ে দেখে নেবে। মিলিয়ে দেখে নেওয়ার পরে এই যে কনফার্ম অপশান আছে, এই কনফার্ম অপশানে তোমরা ক্লিক করবে। কোনো সমস্যা যদি না থাকে তাহলে এই কনফার্ম অপশানে ক্লিক করবে। কনফার্ম অপশানে ক্লিক করবার পরে আর একটা নতুন পেজ ওপেন হবে, দেখে নাও তোমরা কীভাবে তোমরা টাকাটা কাটাতে চাও। স্টেট ব্যাংকের মাধ্যমে তোমরা টাকাটা কাটাতে পারবে, এখানে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। তাহলে তোমাদেরকে ব্যাঙ্ক চার্জ দিতে হবে 11.80 টাকা, এবং তোমরা যদি আদার্স কোনো ব্যাঙ্কের ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকাটা কাটাও তাহলে তোমাদেরকে 17.70 টাকা ব্যাঙ্ক চার্জ দিতে হবে। এছাড়া সবথেকে ভালো উপায় এখানে আছে, যে রূপে ডেবিট কার্ডের মাধ্যমে তোমরা যদি টাকাটা কাটাও তাহলে তোমাদের 1 টাকাও ব্যাঙ্ক চার্জ দিতে হবে না। সবথেকে ভালো উপায় এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে এই রূপে ডেবিট কার্ডে ক্লিক করে কীভাবে তোমরা টাকাটা কাটাবে। একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, দেখে নাও। এখানে তোমার রূপে ডেবিট কার্ডের মাধ্যমে তোমরা যদি টাকাটা কাটাতে চাও তাহলে প্রথমে তোমাদের কার্ড নাম্বারটা দিতে হবে, ডেবিট কার্ডের নাম্বারটা দিয়ে দেবে প্রথমে। এবার এক্সপায়ারি ডেটটা দিতে হবে, এখানে মান্থটা দিতে হবে, তারপরে ইয়ারটা দিয়ে দিতে হবে, তারপর যেই কার্ড হোল্ডারের যে নেম, কার্ড হোল্ডারের নেমটা দিয়ে দেবে, কার্ডটা কার নামে আছে, এবং কার্ডের পেছনে দেখবে সিভিভি কোড আছে, তিনটে ডিজিটের সিভিভি কোড আছে, সেই তিনটে ডিজিটের সিভিভি কোডটা এখানে দিয়ে দেবে। এবং সবশেষে দেখে নাও, এখানে ক্যাপচাটা ফিল করে দিতে হবে। ক্যাপচা ফিল করে দেওয়ার পরে এখানে পে অপশানে ক্লিক করবে। ক্যাপচা ফিল করে দেওয়ার পর পে অপশানে ক্লিক করবে, তারপরে একটা নতুন পেজ আসবে, সেখানে তোমাদেরকে তোমাদের মোবাইলে একটা ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটা তোমাদের মোবাইল নাম্বারে আসবে, সেই ওটিপিটা ওখানে দিতে হবে, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই তোমাদের টাকাটা কেটে নেওয়া হবে। বোঝা গেল, এটাই ছিল সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লিকেশনের প্রসেস হুগলি ডিস্ট্রিক্ট কোর্টের সুইপার পোস্টের জন্য। তারপর টাকাটা কেটে নেওয়ার পরে তোমাদেরকে আমি ব্যাক করে আমি দেখিয়ে দিচ্ছি তারপরে কী করবে, এই অ্যাপ্লিকেশান ফর্মটা কীভাবে ডাউনলোড করবে তোমাদেরকে সেইটাও দেখিয়ে দিই। পেমেন্ট করে দেওয়ার পর তোমরা এখানে এই যে ডাউনলোড ফিল্ড ইন অ্যাপ্লিকেশান ফর্ম, এখানে ক্লিক করলে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করা হয়ে যাবে। আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে দেখাতে পারছি না, কারণ আমি পেমেন্টটা করিনি, এই জন্য তোমাদেরকে আমি অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে দেখাতে পারছি না। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় ফর্ম ফিল আপের প্রসেস সম্পর্কে, কিছু বুঝতে যদি অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে বলার। বন্ধুরা, সমস্ত সরকারি চাকরির অথেন্টিক আপডেট এবং এই ধরনের এডুকেশন রিলেটেড ভিডিও পেতে এডুকেশনাল পারপাস ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।